হেই গাইস, সকলে কেমন আছো? আশা করছি সকলে ভালো আছো। বাই দ্য ওয়ে, আমি অনুষা, আমি কুনাল। ওয়েলকাম টু আওয়ার চ্যানেল একে ব্লগিং। যারা আমাদের চ্যানেলে এখনো নতুন আছে তারা অবশ্যই প্রথমে গিয়ে সাবস্ক্রাইব করে নাও আমাদের চ্যানেলটিকে, আর বেল আইকনটি প্রেস করে দিও। এবং আজকে আমরা চলে এসেছি নর্থ কলকাতা একটা স্পেশাল ডিশ ট্রাই করবো বলে। হ্যাঁ, তো চলো বেশি ভাট না বকে ভিডিওটা শুরু করা যাক। একদম চলে আসো আমাদের সঙ্গে। তো এটা হচ্ছে 18 নম্বর উল্টাডাঙ্গা মেইন রোড, দেখতেই পাচ্ছ এখানে বোর্ডটা, তার পাশেই রয়েছে চম্পারন মিট কর্নার। গাইস, আজকে আমরা চলে এসেছি নর্থ কলকাতার চম্পারন মিট কর্নারে। তো এখানে এটা খেতে এসেছি, সেটা হলো আহুনা মাটন। এটা কিন্তু এখানকার স্পেশাল আইটেম, এবং এটা বিহারের চম্পারন নামক একটা জায়গা স্পেশাল আইটেম, এবং এখন এটা ওয়ার্ল্ড ফেমাস। এই চম্পারন মিট কর্নারের মাত্র দুটো ব্রাঞ্চ আছে কলকাতায়। একটা হচ্ছে নর্থ কলকাতায়, সেটা হচ্ছে উল্টোডাঙ্গা রোড। আরেকটা আছে সাউথ কলকাতায়, সেটা হলো কসবা অ্যাক্রোপলিস মল আর বিরিয়ানি হাটের মাঝে চম্পারন মিট কর্নার অবস্থিত। তো চলুন আমরা কী কী অর্ডার দিয়েছি এখানে সেটা দেখে নিই, আর মেনু কার্ডটার সাথে দেখে নিই। আহুনাটা ব্যাপারটা কি আছে? আহুনাটা হচ্ছে মাটির হাঁড়িতে রান্নাটা হয়, হ্যাঁ, তার জন্য এটাকে আহুনা বলা হয়। আচ্ছা, তো এখানে 1 কেজি করে প্রতিটা হাঁড়িতে? প্রতিটা হাঁড়িতে 1 কেজি করে রান্না। আচ্ছা, বিহারের স্পেশাল আইটেম। বিহারে চম্পারন। আচ্ছা, বিহারের চম্পারনের? হ্যাঁ, চম্পারন। চম্পারন কি একটা গ্রাম? চম্পারন একটা জায়গার নাম। আচ্ছা, তো দেখতেই পাচ্ছেন এখানে এইটা হলো মেনু কার্ড। তো আমরা দিয়েছি আহুনা হান্ডি মাটন, যেটা হচ্ছে এই ফুল প্লেট 260 টাকা দিয়েছি। এখানকার একটা স্পেশাল চিকেন, তো এখানে আই হোপ লেগ কাট পিস, হ্যাঁ এটাই বোধ হয় লেগ কাট পিস, এটাই 130 4 পিস না, সেটা দিয়েছি, এখানে বোধহয় নেই। তো ওটার দাম হচ্ছে 70 টাকা ড্রাম স্টিক স্টাইলে। তো চলুন টেস্ট করা যাক। তো গাইস, আমি কিন্তু এখানকার খাবার নিয়ে নিয়েছি, আর এখানকার স্পেশাল ডিশ আহুনা মাটন। তোমরা দেখতেই পাচ্ছ 1 প্লেট নিয়েছি, এটার দাম কিন্তু 260 টাকা, এবং এর সঙ্গে নিয়েছি ঘিয়ের পরোটা। এই ঘিয়ের পরোটাগুলোর দাম হচ্ছে 20 টাকা করে পিস। তো আমি তোমাদের আহুনা মাটন এবং পরোটাটা খেয়ে বলবো অনেস্টলি কতটা সুন্দর খেতে, এবং দেখেই লোভ লাগছে, এবং তোমরা দেখতে পারো এর সঙ্গে তো গোটা রসুন দিয়েছি। তো চলো আমরা এটাকে ট্রাই করি এবং বলি কেমন খেতে। দেখে নিই এটা কেমন খেতে। পরোটাটা বেশ নরম লাগছে দেখতে, বেশ নরম, এবং খেয়ে দেখি কেমন লাগছে। গ্রেভিটা কিন্তু অসাধারণ খেতে লাগছে, পিসটা খেয়ে দেখি কেমন সুন্দর খেতে। সেরা খেতে লাগছে, স্বর্গ, যেমন সব তেমনি টেস্টি, মারাত্মক লাগছে। প্রথমবার খেলাম, তবু সব কিছু মাটনকে ছাড়িয়ে গেছে আমার মাটন, দারুণ টেস্টি, কোনো কথা হবে না বস, এত সুন্দর মাটন আমি কোনোদিনও খাই। এবং গাইস, তোমরা দেখো মাটনের দিকে, মাটনের পিসগুলো কিন্তু বড় বড় আছে, এবং সবথেকে বড় কথা একজনের জন্য কিন্তু 1 প্লেট মাটন সাফিসিয়েন্ট, আর পরোটার সঙ্গে তো খেতে জমে যাচ্ছে, মারাত্মক লাগছে, দারুণ লাগছে। আজকে চম্পারন মিট কর্নারে এসে মাটন আর পরোটা খেতে। আর আমি নিয়েছি হান্ডি চিকেন, বাট এটা হলো ড্রাম স্টিকের চিকেনটা, লেগ পিসটা পুরো দেখতে পাচ্ছেন কত বড়। এটার দাম হলো 70 টাকা প্রাইস এটা।
ভীষণ টেম্পিং ব্যাপারটা লাগছে। গ্রেভিটা তো দেখতেই পাচ্ছেন, সাথে একটা এখানেও বেশ বড় রসুন দিয়েছে। তো খেয়ে ট্রাই করা যাক, খুব এক্সাইটেড আছে এটা। খুবই ভালো, বলবো না যে খুব ঝাল করে, মানে খুব ঝাল, যারা ঝাল খেতে পছন্দ করে না তারাও খেতে পারবে। দেখে মনে হবে যে হ্যাঁ ভীষণ ঝাল, বাট ঝাল নয়। তো ভীষণ ব্যাপার। এবার চিকেনটা টেস্ট করে দেখা। চিকেনটা ভীষণ সফট, মশলাগুলো এত ভালোভাবে গেছে। এই করতে নাকি, এই মাটনের পুরো আইটেমটা করতে নাকি 1.5 ঘন্টা লাগে, হাঁড়িতেই করে পুরোটা। তো ভীষণ ভালো লাগছে খেতে, পুরো সেরা সেরা খেতে। তো গাইস, আমাদের কিন্তু চম্পারন মিট কর্নারে খাবার খাওয়া হয়ে গেছে, সত্যি আমাদের অসাধারণ সুন্দর লেগেছে। হ্যাঁ, আর যারা এখনও নর্থ কলকাতায় থাকো, চম্পারন মিট কর্নারের আহুনা মাটন আর আহুনা চিকেন এখনও পর্যন্ত ট্রাই করনি, তাদেরকে বলছি কি করছো বস, তাড়াতাড়ি আসো আর প্লিজ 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 ট্রাই করো। এটা সুপার খেতে, তুমি ধারণা করতে পারবে না যে কত সুন্দর এটা। একদম, আমি কিন্তু তোমাদের চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, যদি তোমরা গোলবাড়ির মাটন খেয়ে থাকো তাহলে কিন্তু গোলবাড়ির মাটনের থেকে কিন্তু চম্পারন মিট কর্নার মাটন মোর দ্যান টেস্টি। একদমই তাই। আর হ্যাঁ, আমরা নর্থ কলকাতাও তো বললামই কোথায় আছে আহুনা চম্পারন মিট কর্নার, আর কসবাটাও বললাম। অবশ্যই এই কি বলে, হ্যাঁ অবশ্যই এদের আমি অ্যাড্রেস নিচে ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তোমরা গিয়ে দেখে নিতেই পারো। একদম। আর আমাদের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে একদম ভুলবে না। আর যদি খুব ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব অবশ্যই করবে। অবশ্যই। আর দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা। টাটা।